আপনারা কি জানেন প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি গ্লাস ফ্রগ বা স্বচ্ছ ব্যাঙ এমন এক প্রজাতি যাদের শরীর এতটাই স্বচ্ছ যে তাদের হৃৎপিণ্ড, পেট এবং অন্যান্য অঙ্গ সরাসরি দেখা যায়। হ্যাঁ, এই ব্যাঙেরা প্রকৃতির এক অবিশ্বাস্য উদাহরণ। আজ আমরা জানব গ্লাস ফ্রগ সম্পর্কে এমন কিছু তথ্য যা আপনাকে মুগ্ধ করবে। গ্লাস ফ্রগ মূলত মধ্য দক্ষিণ আমেরিকার গ্রীষ্মমণ্ডলীয় অরণ্যে বসবাস করে। এদের শরীরের নিচে অংশ এতটাই স্বচ্ছ যে আপনি এদের হৃৎপিণ্ড, লিভার, এমনকি রক্ত চলাচল ও পরিষ্কার দেখতে পারবেন। এরা সাধারণত ছোট আকারের হয়, লম্বায় মাত্র 1.2 ইঞ্চি থেকে 3 ইঞ্চি পর্যন্ত হয়। তাদের শরীরের উপরের অংশ সবুজ রঙের, যা তাদের পরিবেশের সঙ্গে একেবারে মিশে যেতে সাহায্য করে। কিন্তু নিচের অংশ স্বচ্ছ, যা সত্যি অদ্ভুত এবং আকর্ষণীয়। গ্লাস ফ্রগের এই স্বচ্ছতা কেন? বিজ্ঞানীরা মনে করেন শিকারীদের চোখ ফাঁকি দিতে এটি একটি প্রতিরক্ষামূলক কৌশল। প্রকৃতির সঙ্গে তাদের এই অসাধারণ মিশ্রণ সত্যিই বিস্ময়কর। গ্লাস ফ্রগ সাধারণত পাহাড়ি অরণ্য, নদী বা ঝর্ণার আশেপাশে বসবাস করে। তারা মূলত রাত্রিকালীন, দিনের বেলা পাতার নিচে লুকিয়ে থাকে এবং রাত্রে শিকার করতে বের হয়। এরা মূলত ছোট পোকামাকড় খায়, যেমন মাছি, পিঁপড়া এবং অন্যান্য ছোট পোকা। গ্লাস ফ্রগের একটি আকর্ষণীয় বৈশিষ্ট্য হলো ডিম পাড়ার সময়। স্ত্রী ব্যাঙেরা পাতার নিচে ডিম পাড়ে এবং পুরুষ ব্যাঙেরা সে ডিমের রক্ষণাবেক্ষণ করে। শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর সেই বাচ্চাগুলো সরাসরি পানিতে পড়ে এবং শৈশব কাটায়। এটি প্রকৃতির এক আশ্চর্য চক্র। গ্লাস ফ্রগ কেবল তাদের স্বচ্ছ শরীরের জন্যই নয়, পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু দুঃখের বিষয়, এই ব্যাঙেরা বর্তমান বিপদগ্রস্ত। বন উজাড়, নদী দূষণ এবং জলবায়ু পরিবর্তনের কারণে এদের সংখ্যা ক্রমশ কমছে। বিজ্ঞানীরা এই ব্যাঙের স্বচ্ছতার কারণ এবং এর উপকারিতা নিয়ে গবেষণা করেছেন। তারা মনে করেন এই স্বচ্ছতার রহস্য বুঝতে পারলে মানবদেহের অঙ্গ প্রতিস্থাপন বা চিকিৎসার নতুন দিশা পাওয়া যেতে পারে। গ্লাস ফ্রগ শুধু একটি ব্যাঙই নয়, এটি আমাদের পরিবেশ এবং জীববৈচিত্র্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রকৃতির এই আশ্চর্যজনক সৃষ্টি রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করেন এবং গ্লাস ফ্রগ সম্পর্কে আরও কিছু জানতে চান, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।